আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমাদের সায়েন্স শিক্ষা পরিবারে এই যে উম আ গত যে ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের স্কুলের শিক্ষার্থীরা বিদায় বেলায় আমাদেরকে কিছু গিফট করেছে। তো এই গিফটটা হচ্ছে আমাদের লিপি খালার। সায়েন্স শিক্ষা পরিবারে আমাদের একটি লিপি খালা আছে। লিপি খালার গিফটটা আমাদের আ বাঁধন ম্যাম গিফটটা সুন্দর করে খুলতেছে। তার কাজ খুবই সুন্দর। দেখতেছেন কি সুন্দরভাবে স্টাইল দিয়ে যাচ্ছে। তো যাই হোক সে খালার গিফটটি সুন্দর করে খুলে ফেললো। ফেলে আমরা ওখানে সবাই আছি। সবাইকেই সুন্দর করে দেখাচ্ছে। তবে খালার গিফটটি অনেক সুন্দর। বাটি সেট দেখেন খুবই সুন্দর হয়েছে। সবকিছু আসলে জিনিসের মধ্যে আসলে অনেক ভালোবাসা জড়িয়ে আছে, যেটা আসলে এটা বলার ভাষা থাকে না, তারপরেও বলছি আর কি। তারপরে আমাদের মিনা ম্যাম আছে। মিনা ম্যাম ক্লাস 2 ম্যাম। তো ম্যামের জন্য ম্যামের স্টুডেন্টরা একটা গিফট এনেছে। দেখা যাক গিফটটা সে খুলতেছে অধীর আগ্রহে কি আছে দেখার জন্য। আমরা সবাই এখানে আছি, সবাই তাকে সাহায্য করে যাচ্ছে, কিন্তু খুলতেছে মূলত সে। আমরা বলছি আমাদের সাইমা তাকিয়ে আছে কি আছে দেখবে। তো এই আর কি, মনে হচ্ছে প্লেট আছে এর ভিতরে, কারণ সাইজটা দেখে তো অনেকটা বোঝা যায়। এই যে প্রায় শেষের পথে। এই যে চলে আসলো কাঙ্ক্ষিত আমাদের প্লেট। তো ম্যামদের বাসায় মনে হয় দাওয়াতই নিতে হবে, প্লেটগুলো অনেক সুন্দর। তো বন্ধুরা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।